সর্দি কাশি গলা ব্যথার সমস্যা খুবই একটি কমন সমস্যা এবং আমরা প্রত্যেকেই বছরের কোনো না কোনো সময় এই সমস্যাতে কিন্তু ভুগে থাকি এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে যখন সিজন চেঞ্জ হয় তখন এই সমস্যাটাতে আমরা বেশি ভুগে থাকি। বিশেষ করে যদি গরমকাল থেকে যে শীতের শুরু আসছে বা ঠান্ডা শুরু হচ্ছে, শীতকালের ঠিক আগে কিন্তু আমাদের এই সমস্যা শুরু হয় এবং আমরা যেটা সব থেকে বেশি ভুগি সেটা হলো গলা ব্যথার সমস্যা বা সোর থ্রোটের সমস্যা। এই সময় ঠান্ডা বাতাস বা হাওয়া লেগে অনেক পেশেন্টই এই গলা ব্যথার সমস্যাতে ভুগছেন। গলাতে ব্যথা রয়েছে, ঢোক গিলতে পারছেন না, জল খেতে পারছেন না, খাবার খেতে গেলেও গলাতে লাগছে। অনেকের আবার মনে হচ্ছে যে গলাতে কিছু একটা লেগে রয়েছে বা কিছু একটা মনে হচ্ছে গলার মধ্যে আটকে রয়েছে, এইরকম সেন্সেশনও হচ্ছে। তার সঙ্গে ব্যথা বা যন্ত্রণা তো রয়েছে, কথা বলতে পারছেন না, গলার স্বরও চেঞ্জ হয়ে গেছে। এবং আনুষঙ্গিক লক্ষণ হিসেবে কারো কারো ক্ষেত্রে জ্বর, সর্দি, কাশি, হাঁচি এই সমস্যাগুলো কিন্তু দেখা যায়। এবং এই গলা ব্যথা বা ঠোঁটের সমস্যাতে বাচ্চারা তো ভোগেই, তার সঙ্গে বড়রাও কিন্তু ভুগে থাকে। এইসব সমস্যাতে প্রাথমিকভাবে আপনারা সবাই গার্গিল করবেন এবং গার্গিল করলে কিন্তু অনেকটাই উপশম পাওয়া যায়। তার সঙ্গে ঘরোয়া কিছু উপায় বা ঘরোয়া কিছু পদ্ধতি বা ধরুন এই এলাচ, লবঙ্গ, দারুচিনি যেগুলো গলা ব্যথা থেকে একটু আপনাকে উপশম দেয়, সেগুলো আপনারা অনেকেই হয়তো ব্যবহার করে থাকেন। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই সমস্ত ব্যবহার করার পরেও কিন্তু আপনি রিলিফ পাচ্ছেন না। তাই আজকে আমি এই গলা ব্যথা বা সোর থ্রোটের সমস্যাতে হোমিওপ্যাথিতে টপ 5 মেডিসিনের কথা বলবো, যে 5টা ওষুধ আপনারা ব্যবহার করলে আপনাদের এই গলা ব্যথার সমস্যার থেকে আপনারা মুক্তি লাভ করবেন। জেনে নেব যে কোন কোন লক্ষণ থাকলে কোন কোন ওষুধগুলো কোন পেশেন্টের ক্ষেত্রে দেব, এবং তার সঙ্গে জেনে নেব যে বাচ্চারা এবং বড়রা কিভাবে এই ওষুধগুলো খাবেন। আজকের এই ভিডিওটি তাই খুব উপকারী হতে চলেছে বন্ধুরা। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি ডক্টর জয়ন্ত মাহাতো আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এইরকম হেলথ রিলেটেড ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজ আমি যে হোমিওপ্যাথি ওষুধগুলোর কথা বলবো তা যদি লক্ষণ মিলে যায় বা ওই লক্ষণ অনুযায়ী আপনারা কিন্তু খেতে পারবেন। প্রথমেই যে ওষুধটির কথা বলবো সেটি হলো অ্যাকোনাইট। গলা ব্যথা, সোর থ্রোট এই জাতীয় সমস্যার একদম প্রাথমিক পর্যায়ে অর্থাৎ একদম প্রথমের দিকে যদি দেখেন, তখন কিন্তু এই অ্যাকোনাইট খুবই কার্যকরী। এবং এর যে লক্ষণ দেখা যায় যে পেশেন্ট এসে বলে যে হঠাৎ করেই তার ঠান্ডা লেগেছে, অর্থাৎ আপনার যদি দেখেন যে হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই গলা ব্যথা শুরু হয়েছে, আপনি তৎক্ষণাৎ অ্যাকোনাইট সেবন করতে পারেন। সঙ্গে গলাতে জ্বালা ভাব, গলায় কিছু লেগে রয়েছে, গলা ব্যথা, তার সঙ্গে এইসব পেশেন্টরা কিন্তু খোলা বাতাস, খোলা জায়গা বা বাইরের ওয়েদারটা একটু বেশি পছন্দ করেন, বা রুমের গরম ওয়েদারে বা ওয়ার্ম রুমে থাকলে কিন্তু তাদের সমস্যা অ্যাগ্রাভেশন হয় বা বেড়ে যায়। সুতরাং এই সমস্ত লক্ষণ এবং প্রাথমিক পর্যায়ে একদম প্রথমের দিকে গলা ব্যথা হলেই আপনারা অ্যাকোনাইট ওষুধটি খেতে পারবেন। বড়রা অ্যাকোনাইট 200 পোটেনসি দিনে 3 বার থেকে 4 বার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খাবেন, এবং ছোটরা অ্যাকোনাইট 30 পোটেনসি 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে দিনে 2 বার থেকে 3 বার খেতে পারবে। পরবর্তী যে ওষুধটির কথা বলবো সেটি হলো বেলেডোনা। গলা ব্যথার সমস্যাতে বেলেডোনা ওষুধটি কিন্তু অত্যন্ত কার্যকরী। গলার টনসিল ফুলে গেছে, সে জায়গাটা লাল হয়ে রয়েছে, তার সঙ্গে গলাতে প্রচন্ড ব্যথা বা যন্ত্রণা, টনসিল বড় হয়ে গেছে এবং গলার ভেতর মনে হচ্ছে যে শুকনো হয়ে গেছে, গলা মনে হয় যেন কেউ একজন চেপে রেখেছে, এইরকম একটা টাইপের সেন্সেশন হয়। তার সঙ্গে আপনি যদি খাবার খেতে যান, জল খেতে চান, ঢোক গিলতে চান, যে কোনো কোনো কিছু করলেই কিন্তু গলাতে পেরোনোর সময় ব্যথা বা যন্ত্রণা হবে এবং আপনার একটা অস্বস্তি থাকবে গলাতে সবসময়। এই জাতীয় লক্ষণ থাকলে সেক্ষেত্রে বেলেডোনা খুবই কার্যকরী। তো বেলেডোনা এক্ষেত্রে বড়রা 200 পোটেনসি দিনে 2 বার থেকে 3 বার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারবেন, এবং ছোটরা বেলেডোনা 30 পোটেনসি 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা মিশিয়ে দিনে 2 বার করে খেতে পারবেন। পরবর্তী যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটি আপনারা যে কোনো ধরনের গলা ব্যথাতে খেতে পারবেন, মাদার টিংচার পারবে, তবে এর যদি পোটেনসি ইউজ করতে হয় তাহলে লক্ষণ থাকতে হবে। ওষুধটি হলো ফাইটোলক্কা। ফাইটোলক্কা মাদার টিংচার আপনারা যে কোনো গলা ব্যথাতে কিভাবে খাবেন না, আপনারা যে গার্গেল করছেন সেই গার্গেলটা করার জন্য যে জলটা নিচ্ছেন সেই জলে 10 ফোঁটা করে মিশিয়ে দেবেন এই ফাইটোলক্কা, এবং সারাদিনে 2 বার থেকে 3 বার আপনারা গার্গেল করতে পারেন। তবে মাদার টিংচার আপনারা খেতেও পারেন, এবং পোটেনসি যদি খান তাহলে 30-200 এই পোটেনসি গুলোই ব্যবহৃত হয়। তবে ফাইটোলক্কার যে লক্ষণগুলো থাকে, গলা ব্যথা বা যন্ত্রণা তো আছেই, তার সঙ্গে তার মনে হবে যে গলাতে কিছু একটা আটকে রয়েছে, লাম্প লাইক সেন্সেশন একটা হয়, এবং ডিফিকাল্টি ইন সোয়ালোইং অর্থাৎ তার কোনো কিছু খাবার খেতে, ঢোক গিলতে, জল পান করার সময় অসুবিধে হবে। এবং এক্ষেত্রে দেখা যায় যে শুধু গলাতে ব্যথা না, গলার সঙ্গে সঙ্গে কানে, মুখে এবং ঘাড়ের দিকেও ব্যথা যদি যায় তাহলে সেক্ষেত্রে ফাইটোলক্কা খুবই কার্যকরী। এক্ষেত্রে ফাইটোলক্কা যদি পোটেনসি খান তখন বড়রা 200 পোটেনসি আপনারা দিনে 2 বার থেকে 3 বার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারবেন, এবং ছোটরা 30 পোটেনসি
এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে দিনে 2 বার খেতে পারবেন। তবে আপনারা সবাই কিন্তু আগেও বলেছি মাদার টিংচারটা যে কোনো যদি গলা ব্যথার সমস্যা হয় আপনারা ফার্টিলোক্কা মাদার টিংচার ইউজ করতে পারেন। চতুর্থ যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো মাকসল। মাকসলও গলা ব্যথার সমস্যার জন্য একটি অত্যন্ত কার্যকরী ওষুধ। মাকসলের ক্ষেত্রে যে লক্ষণগুলো দেখা যায়, গলা ব্যথার সঙ্গে সঙ্গে কি হয় না, গলার স্বর পরিবর্তন হয়ে যায়, হোর্সনেস অফ ভয়েস দেখা যায় এবং আপনার গলাতে ব্যথা বা যন্ত্রণার সঙ্গে একটা জ্বালা ভাব থাকে এবং মনে হয় যেন গলার ভিতরটা ছড়ে গেছে বা চাঁচা হয়ে গেছে এবং একটা রনেস সেন্সেশন আপনি গলার ভেতরে ফিল করতে পারবেন। তার সঙ্গে মুখের ভিতরে ইনফেকশন হয়ে যায়, আলসারেটেড থাকে, সেই সঙ্গে মুখে প্রচুর পরিমাণে লালা বা স্যালাইভা ডিসচার্জ হয় এবং এক্ষেত্রে পেশেন্টের জল তৃষ্ণাও কিন্তু বা জল পিপাসাও অনেকটা থাকে। এইরকম লক্ষণ থাকলে সেক্ষেত্রে আপনারা মাক্সরোল 30-200 এই দুটো পোটেন্সি ইউজ হবে। বাচ্চাদের ক্ষেত্রে মাক্সরোল 30 পোটেন্সি আপনারা দিনে 2 বার থেকে 3 বার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারবেন এবং বড়দের ক্ষেত্রে মাক্সল 200 পোটেন্সি দিনে 2 বার থেকে 3 বার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খাবেন। নেক্সট যে ওষুধের কথা বলবো সেটি হলো জেলসিমিয়াম। এটি হলো আমাদের টপ 5 হোমিওপ্যাথিক মেডিসিনের মধ্যে সর্বশেষ মেডিসিন। অনেক সময় দেখা গেছে যে শুধু গলা ব্যথা নয়, গলা ব্যথার সঙ্গে যদি মাথা যন্ত্রণা, গা হাত পা যন্ত্রণা, একটু জ্বর ভাব থাকে, হেডেক থাকে, সেক্ষেত্রে কিন্তু এই জেলসিমিয়াম ওষুধটি খুব ভালো কার্যকরী। এর সঙ্গে গলাতে লস অফ ভয়েস বা হোর্সনেস এর সমস্যাও থাকে, তার সঙ্গে একটা শরীরে দুর্বলতা থাকে। এইরকম লক্ষণ থাকলে জেলসিমিয়াম সেক্ষেত্রে 630-200 এই পোটেন্সিগুলো ইউজ হয়। বাচ্চাদের ক্ষেত্রে জেলসিমিয়াম 30 পোটেন্সি আপনারা দিনে 2 বার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারেন। বড়দের ক্ষেত্রে 200 পোটেন্সি দিনে 2 বার থেকে 3 বার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারবেন। সুতরাং এই টপ 5 মেডিসিন গুলোই ছিল এই গলা ব্যথার সমস্যার জন্য। এই ওষুধগুলো যদি আপনারা লক্ষণ অনুযায়ী ইউজ করেন তাহলে অবশ্যই কিন্তু উপকার পাবেন এবং আপনারা এই ওষুধগুলো মোটামুটি 4 থেকে 5 দিন ইউজ করলেই আপনার গলা ব্যথার সমস্যা চলে যাবে। তবে যদি কারো ক্রনিক সমস্যা হয় গলা ব্যথা বা ক্রনিক টনসিলের সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং সেই অনুযায়ী ওষুধ খেতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল বন্ধুরা। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং উপকারে আসলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে। এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে বন্ধুরা। আজকে এই পর্যন্ত রইল। ধন্যবাদ।